हबीबी कम टू मेट्रो रेल। कितनी औसम है यार। হোয়াটসঅ্যাপ ভাইজান, দিস ইজ নিজাম। আজকে আমরা আসছি মেট্রো রেল মতিঝিল টু আগারগাঁও, মাত্র 12 মিনিট। হাউ পসিবল? এটা শুধু সম্ভব হয়েছে মেট্রো রেলের জন্য। আজকে আপনাদের দেখাবো আমাদের মেট্রো রেল জার্নি। প্রথমে আমি আর আমার বন্ধু আমাদের বাসা থেকে মতিঝিল স্টেশনে যাই, তারপর আগারগাঁও যাওয়ার জন্য 2টা টিকিট কাটি। টিকিট এখানে দুইভাবে কাটা যায়, একটা হচ্ছে ডিজিটাল আর একটা হচ্ছে আপনি নর্মালি লাইনে দাঁড়িয়ে না বুঝলে, ডিজিটালটা না বুঝলে এখানে লাইনে দাঁড়িয়ে ওনাদের কাছ থেকে টিকিট নিতে পারেন। আর ডিজিটালটা যেভাবে কাটবেন, প্রথমে এখানে একক যাত্রা সিলেক্ট করবেন, তারপর যেখানে যাবেন ওইটা সিলেক্ট করবেন। আপনি কয়টি টিকিট নেবেন ওইটা সিলেক্ট করবেন, তারপর একজনে 5টার বেশি আর টিকিট নিতে পারবে না। এরপর আপনি টিকিট মূল্য মেশিনে দিয়ে দিবেন, বাম পাশ দিয়ে আপনার টিকিট বের হবে। আর যদি আপনি টাকা পাওনা হন, অবশ্যই আপনার টাকাটা ব্যাক করে দিবে ওনারা এখান থেকে। যেহেতু আমরা ফার্স্ট টাইম ডিজিটালটা কিছু বুঝি না, তাই আমরা লাইনে দাঁড়িয়ে টিকিট নিলাম। টিকিটটা এখানে পাঞ্চ করার পর তারপর আপনাকে ভিতরে ঢুকতে দিবে। অবশ্যই এটা আপনার সাথে রাখবেন, হারাই ফেললে কিন্তু পরবর্তীতে আপনাকে জরিমানা দেওয়া লাগবে। টিকিট কাটার পর আমরা ট্রেনের উদ্দেশ্যে উপরের তলা যাই। এখানে পরিবেশটা অত্যন্ত সুন্দর, দেখে অনেকটা বিদেশের মতো ফিল আসতেছে। মতিঝিল থেকে আমাদের যাত্রা শুরু করি। মতিঝিল সকাল 7টা থেকে 11টা 30 পর্যন্ত ট্রেন উত্তর পর্যন্ত চলাচল করে। সকাল 7টা থেকে মতিঝিল, সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ, কারওয়ান বাজার, ফার্ম গেট এবং আগারগাঁও 11:30 পর্যন্ত ট্রেন পাবেন এবং প্রত্যেক স্টেশন থেকে উঠতে পারবেন আপনি। আগারগাঁও থেকে উত্তর পর্যন্ত রাত 8টা পর্যন্ত ট্রেন চলাচল করে। ট্রেনের ভিতর থেকে ঢাকার আশেপাশের পরিবেশগুলো অত্যন্ত সুন্দর লাগতেছে। অবশেষে আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। যে টিকিটটা কাটছিলেন এটা অবশ্যই যাওয়ার সময় জমা দিয়ে যাওয়া লাগবে। এটা যদি হারিয়ে ফেলেন তাহলে আপনাকে জরিমানা দিয়ে বের হতে হবে। তো অবশ্যই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা, বাই বাই। खत्म।